হ্যালো গাইস, আপনারা দেখছেন হাইড্রোলিক বডি উঠানামা করা হচ্ছে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই হাইড্রোলিক বডি সহ ট্রাক্টর আছে, এটা বিক্রি হবে, তাই হাইড্রোলিক ট্রলি উঠানো দেখানো হচ্ছে বিক্রির জন্য। ট্রাক্টরটি সিল ব্রেক হাইড্রোলিক বডি সহ বিক্রি হবে কম দামের মধ্যে, তাই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং ডালিম ট্রাক্টর বিডি চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রাখুন, যাতে পরবর্তীতে এরকম অসংখ্য ভিডিও দেখতে পান। ট্রাক্টরের কন্ডিশন মোটামুটি এবং হাইড্রোলিকটি সম্পূর্ণ রং করা হয়েছে, সম্পূর্ণ ফুল ফ্রেশ। আপনারা কিনলেই লাভবান হবেন। এটা দিয়ে বালু, মাটি, কেরিং সহ বিভিন্ন ধরনের হাইড্রোলিক বডিতে কেরিং করতে পারবেন। এটা তাই আপনাদের হাইড্রোলিক উঠানো সব কিছু দেখানো হচ্ছে। ট্রলি সহ হাইড্রোলিক বডি সহ ট্রাক্টরটি 3,60,000 বিক্রি হবে, 3,60,000 টাকায়। দামাদামির অপশন আছে, দামাদামির মাধ্যমে আরও কম দামে হয়তো বা হাইড্রোলিক বডি সহ ট্রলিটি কিনতে পারেন। এটা 2010-এর মডেলের গাড়ি। এটা হাইড্রোলিক বডি আপনার ফ্রেশ। তাই আপনারা স্ক্রিনে দেখার নাম্বারটিতে যোগাযোগ করে দামাদামির মাধ্যমে এটা কিনতে পারেন, হয়তো বা আরও কম দামে কিনতে পারেন। তাই আপনাদের কাস্টমারের সাথে কথা বলে স্ক্রিনে দেখার নাম্বারটিতে যোগাযোগ করেই আপনারা গাড়িটি কিনতে পারবেন। আপনাদের কী মডেলের গাড়ি লাগবে তা কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আমি গাড়িটি কুমিল্লা জেলায় অবস্থিত, আমি ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো। আপনারা চাইলে সেখান থেকে যোগাযোগ করে গাড়িটি কিনতে পারবেন। যারা হয়তো বা কম দামের মধ্যে এরকম হাইড্রোলিক বডি সহ ট্রাক্টর খুঁজতেছেন, তাদের জন্য এই ভিডিওটি। তারা কম দামের মধ্যে এটা কিনে ব্যবসা শুরু করতে পারেন। হয়তো বা এখন ট্রেডিংয়ের সময় আসতেছে, আপনারা বালু, মাটি কেরিং করার কাজে হাইড্রোলিক বডি তাদের জন্য অত্যন্ত উপকারী। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাবেন এবং সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি দেখুন। ধন্যবাদ।